আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ওয়েলকাম করছি আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি বাসাবাড়ি ক্লিন করে রাখি, আর বাসাবাড়ি ক্লিন করে রাখতে আমার কাছে বেশ ভালো লাগে। তো বাসাবাড়ি ক্লিন করার পর কিন্তু বিছানার চাদর, তারপরে হচ্ছে অন্যান্য আরও অনেক ধরনের কাপড় চোপড় হয়ে থাকে। তো যেদিন আসলে বাসা ক্লিনিংয়ের কাজ করি সেদিন আর কাপড় চোপড় আসলে ধোয়ার অতটা সময় থাকে না। আমি কিন্তু পরের দিন কাপড় চোপড়গুলো ওয়াশ করি। তো যেহেতু আমার হেল্পিং হ্যান্ড অতটা মানে সব কাজ করে না, তো সেই জন্য আমার হেল্পিং হ্যান্ড এখন হচ্ছে ওয়াশিং মেশিন। তো আমি ওয়াশিং মেশিনে কিভাবে কাপড় হচ্ছে ওয়াশ করি, আর হচ্ছে এটাকে কিভাবে আমি ডিপ ক্লিন করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আপনারা হয়তোবা খেয়াল করেছেন যে আমি অলরেডি কিন্তু মেশিনের মধ্যে কাপড় দিয়ে দিয়েছি, আর কাপড়গুলো দেওয়ার সময় কিন্তু আমি প্রত্যেকটা ঝেড়ে ঝেড়ে দিয়েছি। আসলে মেশিনের মধ্যে কাপড় দেওয়ার নিয়মই হচ্ছে প্রত্যেকটা কাপড় একটা একটা করে ঝেড়ে ঝেড়ে দিতে হবে। তা না হলে দেখা যায় ওয়াশ করার পর কাপড়গুলো সব একসাথে তো লেগে যায়, কিন্তু ওইভাবে আর লেগে যায় না, আর ওয়াশ করার সময় কাপড়গুলো খুব সুন্দরভাবে ওয়াশ হয়। যদি আমি কাপড়গুলো একসাথে সব ঢুকিয়ে দিই তাহলে দেখা যায় একটা কাপড় আরেকটা কাপড়ের ভিতরে ঢুকে যায়, আর ওয়াশটাও ঠিকঠাক মতো আর হতে চায় না, যেহেতু সব কাপড় একসাথে হচ্ছে জমে যায়। তো তারপরে হচ্ছে আমি ডিটারজেন্ট দিয়ে দিয়েছি, আর আমার এই ওয়াশিং মেশিনে যে কোনো ধরনের ডিটারজেন্টই ইউজ করা যায়। সেভাবে স্পেসিফিক কোনো ডিটারজেন্ট নেই যেটা হচ্ছে আমি এটার মধ্যে শুধু ব্যবহার করতে পারবো। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু মেশিনে কাপড় ধোয়া হয়ে গিয়েছে, আর এটা আমি এখন তুলে নিচ্ছি। আর আজকে মেশিনে কিভাবে কাপড় চোপড় ওয়াশ করেছি, আর ওয়াশ করার পর আমি মেশিনটাকে কিভাবে ডিপ ক্লিন করে রাখি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার মেশিনে কাপড় তুলে নেওয়ার পর আমি কিন্তু অলরেডি কাপড়গুলো ছাদে মেলেও দিয়ে এসেছি। আর এখন একটু দেখে দিচ্ছি যে আমার মেশিনটার ভিতরে কি পরিমাণে নোংরা হয়েছে। তো আমি হচ্ছে মার্কেটে গিয়েছিলাম, আর যেটা আমি এই মেশিনটা যেখান থেকে কিনেছিলাম সেখানে যেয়ে জিজ্ঞাসা করেছিলাম যে আমি এটাকে কিভাবে অটো ডিপ ক্লিন করব। তো আমাকে বলেছিল যে আমার কাপড় ধোয়ার পরিমাণ যদি 40 বার হয়ে থাকে তো সেক্ষেত্রে আমি এটাকে অটো ক্লিন করতে পারবো। আর যেহেতু বাহিরে এখন শুষ্ক মৌসুম আর প্রচুর ধুলোবালি হয়, আর কাপড়ের ভিতরেও ধুলোবালি থাকে, তো দেখা গিয়েছে আমার হচ্ছে মেশিনের ভিতরে যে ময়লা জমানোর জন্য যেই সাজটা রয়েছে সেটাতেও অনেক ময়লা হয়েছে, আবার আশপাশ সব কিছুই ময়লা হয়েছে। তো সেই ময়লা পরিষ্কার করার জন্য আমি এখানে কুসুম কুসুম গরম পানি নিয়েছি, আর এখানে 1 চা চামচ ডিটারজেন্ট দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু ভিম লিকুইড। এটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিয়েছি। হয়তোবা ভিম লিকুইডটা আমার ভিডিওতে মিস হয়ে গিয়েছে। তো যাই হোক, এই কাজগুলো প্রায়ই হয়ে থাকে, বুঝি না ভিডিও করার সময় ঠিকঠাক মতোই করি কিন্তু মিস হয়ে যায় কিভাবে সেটাই বুঝি না। তো আমি এখন সেই মিক্সচারটা দিয়ে খুব ভালোভাবে মেশিনটা ওয়াশিং মেশিনটাকে হচ্ছে ক্লিন একদম হচ্ছে খুব ভালোভাবে মুছে নিয়েছি। তারপরে হচ্ছে একটা ভেজা টাওয়াল দিয়ে, এটা হচ্ছে আমার কিচেন টাওয়াল, তো এইটা দিয়ে এখন খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আর এটাকে আমি প্রায় 3 বারের মতো মুছে নিয়েছি, তারপর একটা শুকনা কাপড় দিয়ে এটাকে মুছেছি। তো আসলে সবগুলো মোছা কাজ বা অন্যান্য কাজ একসাথে দেখানো সম্ভব হয় না। কারণ যখন ক্লিনিংয়ের কাজ করা হয় তখন কিন্তু ভিডিও করা অনেক বেশি ডিফিকাল্ট। আর আমার এই বাসায় যেহেতু ওয়াশিং মেশিন বসানোর তেমন মানে নির্দিষ্ট জায়গা ছিল না, সেজন্য আমি এটাকে হচ্ছে আমার ওয়াশরুমের পাশে একটু জায়গা রয়েছে সেটাতেই আমি এই জায়গাটা করে নিয়েছি। বিধায় আমার কিন্তু সব কিছু খুব ভালোভাবে দেখাতে একটু অসুবিধাও হচ্ছে, যেহেতু আশেপাশে জায়গা খুব কম।
ক্যামেরা রাখার আসলে জায়গা হচ্ছিল না, তাই আমি সব কিছু খুব ভালোভাবে দেখাতে পারিনি। তবে ডিপ ক্লিন কীভাবে করেছি সেটা আপনাদের সাথে খুব ভালোভাবে শেয়ার করতে পারবো। তো যাই হোক, এখন ভিতরটাকেও আমি সেই যেই ডিটারজেন্টটাকে আমি গরম পানির সাথে মিশিয়েছিলাম সেটা দিয়ে আমি এখন ভিতরটাকেও মুছে নিচ্ছি। আর ভিতরটা কি পরিমাণে ময়লা হয়েছিল সেটা আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না, অতিরিক্ত নোংরা হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন এটাকেও আমি ক্লিন করে নিচ্ছি। আসলে প্রত্যেকটা জিনিসের একটু যত্ন না করলে দেখা যায় যে নোংরা তো হয়েই যায় আর জিনিসটা ভালোও থাকে না, দেখতেও সুন্দর লাগে না। তো আমার জিনিসপত্র যত্ন করতে অনেক বেশি ভালো লাগে, সেটা যেটাই হোক, দামি হোক বা কম দামি হোক না কেন, আমি জিনিসপত্রের অনেক যত্ন করে থাকি। তো এখন আমি কিন্তু ভিতরটাকেও সেই ভেজা টাওয়ালটা দিয়ে মুছে নিচ্ছি। আর ভেজা টাওয়ালটা দিয়ে মোছার ফলে কিন্তু খুব সুন্দরভাবে এটা ক্লিন হয়ে যাচ্ছে। আর যেই জায়গাগুলোতে আমার হাত যাচ্ছে না সেই জায়গাগুলোতে আমি কাপড়টাকে ভাঁজ করে করে তারপরে ঢুকিয়ে তারপরে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আর এভাবে মুছে নেওয়ার পরে জায়গাগুলো একদম খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এটা আমার একটা ওয়াশিং মেশিনের ঢাকনার নিচে যে জাস্ট একটা টেবিলের মতো, এটার উপরে শার্টের কলার, প্যান্টের নিচে যেই জায়গাটা থাকে সেটার মধ্যে যদি অতিরিক্ত পরিমাণে নোংরা হয়ে যায় তো এটাতে রেখে তারপরে ওয়াশ করা যাবে। আমি আমার ওয়াশিং মেশিনটা কীভাবে যে ব্র্যান্ডের সেটা কিভাবে আমি ইউজ করি বা কিভাবে ডিপ ক্লিন করি সেটাই আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আপনাদের ব্র্যান্ড অনুযায়ী আপনাদের যেভাবে নোংরা হয়ে থাকে বা যেভাবে আপনারা অটো ক্লিন করে থাকেন সেটা যদি প্রয়োজন হয় আপনারা যেখান থেকে কিনেছেন সেখানে যেয়ে তারপরে সব কিছু জেনে শুনে তারপরে সেটা আপনারা ক্লিন করবেন বা আপনারা ব্যবহার করবেন। আমারটা আমি দেখাচ্ছি, আমারটা যদি আপনাদের মতো হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সেটা করতে পারেন। তো আমারটা আমি কিভাবে ব্যবহার করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিতরে যে ছাঁচটা রয়েছে সেটাকেও আমি খুব সুন্দরভাবে সেই পানির মধ্যে দিয়ে একটা ব্রাশ দিয়ে তারপরে ক্লিন করেছি। সেটার মধ্যেও বেশ সুতা এবং অন্যান্য ময়লাও জমেছিল, যেটা অনেক দিন ধরেই ছিল এইভাবে। এটা সাধারণত আপনাদের ভাইয়াই দেখে আমাকে ক্লিন করে দেয়, তো আমার আসলে অতটা দেখার সময় থাকে না বিধায়। তো এখন আমি এটাকে অটো ক্লিন করব, সেজন্য আমি একটু ডিটারজেন্ট দিয়ে দিলাম আর ঢাকনাটা লাগিয়ে এখন যে অটো বাটনটা আছে সেটা আমি প্রেস করে দিব, দেওয়ার পরেই এটা অটো ক্লিন হতে থাকবে। তো এখন আমি ইকো ট্যাব ক্লিন যেই ফাংশনটা অর্থাৎ বাটনটা রয়েছে সেটা দিয়ে দিয়েছি আর এটা অটোমেটিকলি এখন ক্লিন হতে থাকবে। তো এটার ভিতরে কিন্তু আমি ওয়াশিং পাউডার দিয়ে দিয়েছি আর এটা ক্লিন হওয়ার পর ওয়াশিং মেশিনটা কেমন হয়েছিল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে আমার কাছে এত ভালো লেগেছে, আমি আবার কাপড় ওয়াশ করেছিলাম, এটা ওয়াশ করার পর আমার কাপড়গুলো এত সুন্দর ক্লিন হয়েছে। প্রথম অবস্থায় যেই কাপড়ের ভিতরে একটু একটু করে ময়লা লেগে থাকতো সেটা আর হয়নি। তো এটা ক্লিন করার সময় আপনাদের ভাইয়া কিন্তু আমাকে বেশ হেল্প করেছে, কারণ আমি একটু করতে ভয় পাচ্ছিলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম এটা করছিলাম, আবার ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য। তো আমি পুরোটা আর আপনাদেরকে দেখালাম না, আর এখন দেখাচ্ছি আপনাদের সাথে যেটা ক্লিন হওয়ার পর আমার ওয়াশিং মেশিনটা ভিতর থেকে কতটা সুন্দর এবং ঝকঝকে তকতকে হয়েছে। আর বাহিরটা তো আমি ক্লিন করেই ফেলেছি, ওটাও অনেক সুন্দর ঝকঝকে তকতকে হয়েছে। তো দেখুন কত সুন্দর হয়েছে, আর ভিতর থেকে একটা ডিটারজেন্ট পাউডার স্মেল আসতেছিল, সেটাও আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও, আমি আসলে কিভাবে ওয়াশিং মেশিনটাকে ডিপ ক্লিন করলাম। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।